श्यामा प्रसाद मुखर्जी की कर्म भूमि भी थी और बलिदान भूमि। जम्मू कश्मीर से आज हुगली की धरती को नमन करने आया कि इस धरती से श्यामा प्रसाद मुखर्जी ने जन्म लेकर के जम्मू कश्मीर में जाकर के एक विधान, एक प्रधान, एक निशान का आह्वान करके वहां अपने प्राणों की आहुति दी थी। मैं सिर झुका करके नमन करता हूं बंगाल की धरती को और हुगली की जनता। श्यामा प्रसाद मुखर्जी की कर्म भूमि भी थी और बलिदान भूमि। और मैं जम्मू और लॉकेट चैटर्जी हम एक साथ धरती को नमन करने आए हैं, सांसद भी है वो हुगली से, और मैं उधमपुर एक क्षेत्र है उत्तर भारत में, यानी उत्तर से यहाँ आया हूँ मोदी जी का संदेश लेकर के, मोदी जी का पैगाम लेकर के कि लॉकेट चैटर्जी को एक बार फिर से आप जिताए ताकि लोकसभा में भारत की नारी शक्ति और मजबूत हो। बोलिए जिताएंगे कि नहीं, दीदी को जिताएंगे कि नहीं? आइए दीदी आप इधर आ जाए। मैंने इनसे कहा मैं दूर उत्तर से उधमपुर से आया हूँ मोदी जी का संदेश लेकर के कि आप दीदी लॉकेट चैटर्जी को एक बार फिर से जिता करके लोकसभा भेजे और देश की नारी शक्ति को मजबूत करें। बहनों भाइयों, मोदी जी ने पहली बार लोकसभा में, विधानसभा में, सांसद में 33% आरक्षण दिया है बहनों को, माताओं को, बेटियों को, महिलाओं को, आज तक किसी ने नहीं था दिया। और उसकी प्रतीक है हमारी दीदी लॉकेट जो पहले से वहां विराजमान। आज तक किसी पार्टी ने महिलाओं को रिजर्वेशन देने की बात नहीं की। ये बात बार बार आता था, ये विषय कांग्रेस के सामने भी आता था, टीएमसी के सामने भी आता था, समाजवादी पार्टी के सामने भी आता था, राष्ट्रीय जनता दल के सामने भी आता था, लेकिन शायद कोई इतिहासकार, कोई विश्लेषक, कोई मीडिया वाला इस पर भी आकलन करेगा कि क्यों इसका समर्थन नहीं किया जाता था, क्यों हर बार इसको रोक दिया जाता था। वो इसलिए कि ये परिवारवादवादी पार्टियां हैं, ये अपने ही परिवार की महिलाओं को, अपनी बेटियों को ही सत्ता में देखना चाहती थी। ये नहीं चाहते थे कि लॉकेट चैटर्जी जैसे कोई साधारण जनता में से आई हुई बहन उस जगह पहुंचे। आप ये बात मेरी समझ रहे? क्योंकि कांग्रेस पार्टी चाहेगी कि उनके परिवार की ही कोई महिला संसद में पहुंचे, वही मंत्री बने, वही पद ग्रहण करे। टीएमसी भी यही चाहेगी कि अगर कोई महिला है, यहाँ की महिला मुख्यमंत्री है, लेकिन वो दूसरी महिला को नहीं आने देंगे, अपने ही परिवार को आगे करेंगे। ये भारतीय जनता पार्टी एक ऐसी पार्टी है, और मोदी जी एक ऐसे नेता है जिन्होंने कहा मेरा परिवार पूरा देश है और साधारण महिला को हम सांसद में लाएंगे, 33% महिलाओं के लिए आरक्षण होगा। इतना ही नहीं, पिछले 10 सालों में मोदी जी ने अनेकों हर क्षेत्र में ऐसे ऐसे कदम दिए, ऐसे ऐसे फैसले किए कि महिलाओं को पुरुषों के बराबर स्थान मिला। चाहे वो सेना में भर्ती की बात थी, चाहे वो एयरफोर्स में पायलट की बात थी, चाहे वो सैनिक स्कूल में दाखिले की बात थी, चाहे वो 26 जनवरी की परेड में अगुवाई करने की बात थी। लेकिन ये परिवारवाद वाली पार्टियां जो वंशवाद का पालन करती हैं, वो सिवाय अपने परिवार की महिलाओं को और किसी को आगे नहीं आने। और इसलिए इस बदलते हुए देश में हमने पश्चिम बंगाल को भी प्रधानमंत्री जी की इस विकसित भारत की यात्रा का मुख्य धारा का हिस्सा बनाना है, तो हमारे लिए जरूरी है हम मोदी जी को ये वोट डालें। मोदी जी जून महीने में तीसरी बार प्रधानमंत्री बनेंगे, 400 पार से बार, वो तो बनना ही बनना है, उसमें कोई रोक नहीं सकता जैसे अभी कहा जा रहा था। लेकिन अगर यहां से हमारी उम्मीदवार बनकर के जाएंगी तो हम भी गर्व से कह सकेंगे कि मोदी जी आपके गले में जो विजय माला है उसका एक फूल हुगली से भी आया है। दोस्तों, इतनी सारी जनहित की यहां योजनाएं आई, महिलाओं के लिए भी आई, युवाओं के लिए भी आई, लेकिन जिस तरह से गुजरात में, उत्तर प्रदेश में वो योजनाएं लागू हुई, सवाल यह है कि यहां क्यों नहीं लागू हो पाई। गुजरात, उत्तर प्रदेश में कोई ऐसा घर ना बचा जहां महिला को गैस का सिलेंडर ना मिला हो,
लेकिन यहां की सरकार चाहती नहीं थी कि मोदी जी की योजनाएं धरती पर उतरे। दूसरे प्रदेशों में कोई ऐसा मकान ना बचा जो कच्चा रह गया हो, एक एक कच्चा मकान पक्का कर दिया गया है, चाहे आप उत्तर प्रदेश जाए, गुजरात जाए, दूसरे प्रदेशों में जाए, लेकिन इस प्रदेश में ऐसा नहीं हो पाया, क्योंकि जो यहां का स्थानीय प्रशासन होता है उसको यह हिदायत थी कि आप सहयोग ना करें। तो क्या आप कहेंगे कि हम वंचित रहें? जब सारे देश में मोदी जी की योजनाओं का लाभ पहुंचता है, सारा देश विकसित हो रहा है, सारे राज्य और प्रदेश विकसित हो रहे हैं, तो क्या आप ये चाहेंगे कि आपको मोदी जी की योजनाओं का लाभ ना पहुंचे? क्या आप चाहेंगे? आप चाहते हैं ना कि आपके भी हर घर में गैस का सिलेंडर पहुंचे? चाहते कि नहीं चाहते? आप भी ये चाहते हैं ना कि कोई मकान कच्चा ना रहे, हर मकान पक्का बने? चाहते कि नहीं चाहते? आप ये भी चाहते हैं ना कि कोई हमारी बहन को, किसी हमारी बेटी को, किसी हमारी माता को सुबह 4:30 बजे उठ करके खेतों में ना जाना पड़े, हर घर में टॉयलेट हो? चाहते कि नहीं चाहते? हमारी बेटी हमारी माताओं को भी सम्मान मिले, इज्जत मिले, चाहते कि नहीं चाहते? तो अगर चाहते हैं तो जरूरी है कि मोदी जी के हाथ मजबूत किया जाए, और फिर अगली विधानसभा में जैसे बाकी प्रदेशों में डबल इंजन है, यहां भी डबल इंजन है, क्योंकि यही एक ऐसा क्षेत्र रह गया जहां मोदी जी की जनहित की स्कीमें उस तरह से लागू नहीं हो पाई जैसे बाकी देश में। और युवाओं के लिए अनेकों मोदी जी ने नए अवसर खोले, रोजगार के, स्टार्टअप के, लेकिन यहां नहीं लागू हो पाए। ये क्या कारण है? क्या कारण है कि बंगाल की धरती, जिसके बारे में हिंदुस्तान में कहा जाता था कि सबसे ज्यादा प्रगतिशील धरती है, पिछले 20-25-30 सालों से कोई नई इंडस्ट्री नहीं लगी। जब इंडस्ट्री लगी तो रोजगार कहां से आएगा? ये युवा बात समझते हैं? हमारा यहाँ का युवा गुजरात जा रहा है, बंगलौर जा रहा है। एक जमाना था दुनिया भर के लोग कलकत्ता में आया करते थे, अंग्रेज ने भी कलकत्ता ही चुना था, बंगाल ही चुना था। आज ये नौबत आ गई कि बंगाल के बच्चे, बंगाल के नौजवान बंगाल छोड़ करके बंगलौर जा रहे हैं, अहमदाबाद गुजरात जा रहे हैं नौकरी के लिए, क्योंकि वहां इंडस्ट्री लगती है, वहां धंधा लगता है। आप ये समझ रहे हैं मेरी बात? और यहाँ के लोगों को सिर्फ लेबर का काम करने के लिए छोड़ दिया है, जबकि दुनिया में मोदी जी ने हिंदुस्तान को 5वें नंबर पर इकॉनमी बना करके रखा, 5वीं अर्थव्यवस्था, और तीसरी उनकी टर्म में 3रे नंबर पर पहुंच जाएगा, लेकिन बंगाल पिछड़ा हुआ। जिस बंगाल के बारे में ये कहा जाता था कि जो हिंदुस्तान कल सोचता है वो बंगाल आज सोचता है, उस बंगाल के बारे में आज ये कहा जा रहा है कि बाकी हिंदुस्तान में जो प्रगति, जो तरक्की, जो विकास हो रहा है वो बंगाल में 3 दिन के बाद होगा, 3 साल के बाद होगा, या 3 पीढ़ियों के बाद होगा। और इसलिए हमने एक संकेत देना है, हुगली का इलेक्शन जब भारतीय जनता पार्टी जीतती है, जब लॉकेट चैटर्जी वहां जाकर के शपथ लेती हैं, तो ये जीत सिर्फ भारतीय जनता पार्टी और लॉकेट चैटर्जी की नहीं है, ये मोदी जी को भी एक संदेश है और दुनिया भर को संदेश है कि अब बंगाल बदल रहा है, बंगाल के लोगों की सोच बदल गई है, हम में जागृति आ गई है, हम भी अपने आप को वंचित नहीं रखेंगे। जिस तरह से मोदी जी ने विकास की धारा सारे देश में लाई है, हम भी बंगाल में उसको लाएंगे, और अगर कोई स्थानीय प्रशासन हमारे साथ सहयोग नहीं करता तो हम उसका भी जवाब देने के लिए, उसका सामना करने के लिए, उसको ध्वस्त करने के लिए तैयार है। आप बहुत देर से इंतजार कर रहे हैं, मैंने और ज्यादा बात करके आपको यहाँ पर इंतजार करने पर मजबूर नहीं कर रहा। मैं अनुरोध करूंगा दीदी आपको संबोधन करेगी, और उससे पहले दीदी अपनी बात रखेगी। भारत माता की। धन्यवाद केंद्रीय मंत्री जितेंद्र सिंह महाशय के, उन्हीं शुद्ध एसएन हमारे এখানে, तो ওনার জন্য কিন্তু জোরে হাত তালি হবে না। আজকে আমরা ওনাকে পেয়েছি, ওনার বক্তব্য আমরা শুনলাম, আমরা সম্মানিত করব, সম্মানিত করব ক্লাস্টার ইনচার্জ আমাদের লোকসভার মাননীয় মনোজ পান্ডেজি মহাশয়। মনোজকে আমরা ডেকে নেব, বরণ করে নিচ্ছি জেলার সহসভাপতি জয়রাজ পাল মহাশয়। আজকে যে জন্য বিশাল জনসভার আয়োজন করা হয়েছে আমাদের প্রিয় লকেটের জন্য, আজকে সেই জনসভায় প্রধান বক্তা থাকছেন অনারেবল সিএম
আসামে হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনাদের কাছে আমরা নিবেদন করছি, আপনারা এখান থেকে কেউ যাবেন না, আমাদের কিছুক্ষণের মধ্যে চলে আসছে আসামে মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়। উনি হেলিকপ্টারে আসছেন না, বাইরে আসছেন, যারা ওদিকে দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে আমরা অনুরোধ করছি আপনারা চলে আসুন, এখানে এসে আসন সংগ্রহ করুন আমাদের মঞ্চের সামনে। ধন্যবাদ সবাইকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। গৌতমদাকে বরণ করে নিয়েছেন, গৌতমদাকে বরণ করে নিয়েছেন, প্রাক্তন জেলার সভাপতি ছিলেন গৌতমদা মাননীয়, ওনাকে বরণ করে নিয়েছেন জেলার সাধারণ সম্পাদক, জেলা সম্পাদক মাননীয় রঞ্জিত বিশ্বাস মহাশয়। দাদা রঞ্জিতদাকে ডেকে নিব এবং গৌতমদাকে ডেকে নিব মঞ্চে। সরোজ ঘোষ মাননীয়, সরোজ ঘোষ মহাশয়, মাননীয় সরোজ ঘোষ মহাশয়কে বরণ করে নিয়েছেন মাননীয় সভাপতি এক নম্বরে রাজা বরুণ মহাশয়। ভাই রাজাকে বলবো, সরোজ ঘোষ মহাশয়কে আমরা সম্মানিত করছি উত্তরীয় করিয়ে। আমাদের এই যে বিশাল জনসভা, এই বিশাল জনসভা যার জন্য আমাদের সব থেকে প্রিয় আমাদের হুগলি লোকসভা, যিনি বিজেপি হুগলি লোকসভা যিনি প্রার্থী নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী, যিনি স্বয়ং ধন্যা প্রিয়া পাত্রী, সে আমাদের সকল প্রিয় লোকের দিদিকে আমরা ডেকে নেব আজকে এই জনসভা ওনাকে কেন্দ্র করে, এবং প্রধান বক্তা সে অনারেবেল সিএম আসবেন আমাদের হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়। সবাই একসাথে বলি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয়, ভারত মাতা কি, জয়। আজকে বরাবরের বুকে এই আমাদের সভা, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আমাদের আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়। ওনার হেলিকপ্টার একটু বিঘ্ন ঘটাতে বাই রোড রাস্তা দিয়ে উনি আসছেন, আর 10 মিনিটের মধ্যে উনি এসে পড়বেন, সুতরাং হেলিকপ্টারের কাছে যদি কেউ থেকে থাকেন তারা এদিকে আসুন, কেননা হেলিকপ্টার এখন নামবে না, উনি গাড়ি করেই আসছেন। এবং আজকে আমাদের এখানে বসে আছেন আমাদের, আমরা আমাদের খুব সিনিয়র আমাদের কেন্দ্রের মন্ত্রী শ্রী জিতেন্দ্র সিং মহাশয়, যিনি বক্তব্য রাখলেন, এবং আমাদের এই বলাগড়ে আমাদের মন্ডল প্রেসিডেন্টরা আছেন, বেচুদা আছেন, রাজা আছে, উজ্জ্বল আছে, সুজয় আছে, কনভেনাররা আছেন, তরুণদা অলোক কুণ্ডু আছেন, সুদীপ্ত আছেন, আমাদের জয়রাজ আছে, ইনচার্জ আছে, আমাদের সুবিদ্যা আছে লোকসভার কনভেনার সুবীরনাথ মহাশয়, আমাদের এই হুগলি জেলার সভাপতি আছেন তুষার কুমার মজুমদার মহাশয়, আছেন আমাদের এখানকার এই লোকসভার ক্লাস্টার ইনচার্জ আমাদের মনোজ পাণ্ডে মহাশয়, আছে আমাদের এই বিধানসভার ইনচার্জ রঞ্জিত বিশ্বাস, আছেন আমাদের রাজ্যের সম্পাদক দীপাঞ্জন গুহ মহাশয়, আমাদের জেলার জেনারেল সেক্রেটারি সুরেশ সাহু মহাশয়, আছেন আমাদের কো-কনভেনার দেবব্রত বিশ্বাস, আছেন আমাদের বিজেপি নেতা স্বরাজ ঘোষ মহাশয়,
আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী জেলার সোনিয়া সামন্ত, আছেন আমাদের এসসি মোর্চার জেলার প্রেসিডেন্ট নিহার মণ্ডল মহাশয়, এছাড়া আমি কয়েকজন বাদ দিলাম, সোমলাল মুর্মু আছে, দুর্গারানী সোরেন আছে, গৌতম চট্টোপাধ্যায় মহাশয় আছেন আমাদের সাথে, রুকসানা বিবি আছেন, রীনা প্রামাণিক আছেন, আর কারো বাদ দিলাম, আরো অনেক আছে। আর আপনারা সকলে আছেন, আর আমাদের মধ্যে আজকে রাজ্য থেকে উপস্থিত হয়েছেন আমাদের অনেক অনেক রাজ্য বিজেপির অনেক সিনিয়র মোস্ট নেতা, আমি যার হাত দিয়ে জয়েন করেছিলাম, শ্রী রাহুল সিনহা মহাশয়। আজকে আমাদের এই বলাবলের সভা, আপনারা জানেন 2024 লোকসভা ভোট 20 মে, সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। কেন পদ্ম ফুলে ভোট দিতে বলবো? দুর্নীতির বিরুদ্ধে ভোট দেবেন, তোরাবাজির বিরুদ্ধে ভোট দেবেন, কাটবানের বিরুদ্ধে ভোট দেবেন, এবং যেভাবে বাংলার চারিদিকে দুর্নীতি চলছে, আর আমি দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলাগড় এসেছিলেন, যেভাবে দুর্নীতি ঢাকার জন্য কত কবিতা কত কিছু তিনি বলে যাচ্ছেন, আদিবাসীদের নিয়ে নাতৃত্বে মেতে উঠেছেন, কিন্তু আদিবাসীদের নিয়ে প্রকল্প করতে কি আছে? শূন্য। আদিবাসীর বিকাশ কি করেছে? নরেন্দ্র মোদীজি করেছেন আদিবাসীর বিকাশ। মঞ্চে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীতের সাথে আদিবাসী নৃত্য হচ্ছে, আর সব দুর্নীতিকে এইসব কবিতা দিয়ে আবৃত্তি দিয়ে ঢেকে দিতে চাইছেন। আবার বলছিলেন, শুনছিলাম যে বলছেন লকেট, অনেকেরই গলার লকেট। একবার বলছেন, আমি ভালো সেন্সে বলেছি, কোনো খারাপ সেন্সে বলছি না, একজন মুখ্যমন্ত্রী হয়ে যদি এই ধরনের কথা বলেন, একজন মহিলা হয়ে যদি মহিলাকে এই ধরনের কথা বলেন, তাহলে পুরুষদের কি দোষ আছে? তারা যেভাবে যেভাবে তারা নোংরা নোংরা ভাষা ইউজ করেন, যেভাবে তৃণমূলের নেতারা নোংরা নোংরা কথা বলেন, গলার লকেটকে পায়ে নুপুর করব আরো সব কথা বলেন, ওদের কি দোষ? তাদের অভিভাবক মুখ্যমন্ত্রী যদি এইভাবে কথা বলে, আমি কিন্তু এটাকে খারাপ ভাবে নিই, আমি নিয়েছি, আমি সবার গলার লকেটে থাকতে চাই, আমি সকলের হৃদয়ে থাকতে চাই। ধন্যবাদ জানাই, আমি এতদিনে 5 বছরে আমি হুগলির মানুষের অন্তত গলার লকেটে স্থান পেয়েছি আমি, এবং আমি যেন আরো বেশি করে মানুষের হৃদয়ে স্থান পাই, সেই জন্য ওনাকে ধন্যবাদ জানাবো। উনি আসল সত্যি কথাটা উনি বলেছেন ওনার মুখ দিয়ে। আজকে যেভাবে এই বলাগড়ের গঙ্গা ভাঙন নিয়ে কথা বলছেন, চারিদিকে বলছেন গঙ্গা বলাগড় গঙ্গা ভাঙনের মডেল করবেন, ঘাটালও শুনেছি ঘাটাল মডেল হবে, 2 বা 3 বার দেবকে দাঁড় করিয়ে সিটটা জিতে যাওয়ার পর ঘাটাল মডেল কিন্তু গঙ্গায় ডুবে গেছে, আবার সেই বলাগড় নিয়ে নতুন গল্প শুরু করেছেন যে বলাগড়ে নাকি গঙ্গা মডেল করবেন। বলাগড়ে লাস্ট 12 বছরে এই গঙ্গার জন্য যে টাকা এসেছে নমামি গঙ্গে প্রকল্পে, সেই টাকা কোন নেতা মন্ত্রী খেয়ে নিয়েছে, কার পকেটে গেছে, আমরা জানতে চাইব মুখ্যমন্ত্রীর কাছে। আজকে গঙ্গা ভাঙন করে প্রার্থী চিৎকার করছে, তৃণমূলের প্রার্থী চিৎকার করছে, উনি কি জানেন গঙ্গা ভাঙনে যে মাটি আর বালি থাকে, সেই মাটি মাফিয়া বালি মাফিয়ারা সেখান থেকে তুলে নিয়েই চলে যাচ্ছে, মাটিও তুলে নিচ্ছে বালিও তুলে নিচ্ছে, তো গঙ্গার দোষ কি আছে? গঙ্গার দোষ কি আছে? গঙ্গাকে তো তাদেরকে তো আটকাতে পারবেন না, আমরা বাদ দিয়ে নয় গঙ্গাকে আটকালাম, কিন্তু প্রতিদিন যদি বড় বড় ট্রাক এসে বালি মাফিয়া মাটি মাফিয়ারা এসে ওইখান থেকে বালি আর মাটি তুলতে থাকে, তাহলে তো ভাঙন হবেই। আগে নিজেদের মাফিয়াদেরকে বলুন
যে গঙ্গা ভাঙছে, মাটি ও তোলা বন্ধ করো, তোলাবাজি বন্ধ করো, বালি তোলা বন্ধ করো, তবেই গঙ্গা ভাঙনে আজকে নমামি গঙ্গের যে টাকা আসছে সেই টাকা দিয়ে গঙ্গা ভাঙনে কাজ করলে কাজ হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে আমি তুলেছিলাম যে গঙ্গা ভাঙনে যে কাজের টাকা এসছে কেন সেটা রাজ্য সরকার খরচা করছে না। তারপরে তো দেখলাম আমাকে বসিয়ে দেওয়ার জন্য বসে যান করে চিৎকার চেঁচামেচি করে আমাকে বসিয়ে দেওয়া হচ্ছে, কারণ সেই টাকা তো নেতা মন্ত্রীর পকেটে গেছে। তাহলে সেই নমামি গঙ্গের কেন্দ্রীয় টাকা তারা নিচ্ছে, আর গঙ্গা ভাঙনের কাজে না লাগিয়ে, বাঁধের কাজে না লাগিয়ে তারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। সেই জন্য আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, 2024 এর লোকসভায় ভারতীয় জনতা পার্টি জেতার পর এই যে টাকা, কত টাকা এসেছে, কত কোটি টাকা এসেছে, সেই টাকার জন্য তদন্ত কমিশন বসে, সেই টাকা কোন নেতা মন্ত্রীর পকেটে গেছে তার তদন্ত করে ছাড়ব, এবং যারা এগুলো নিয়েছে তাদেরকে জেলে পাঠানো হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, আজকে শৌচাগার, সেই টাকাও আজকে পঞ্চায়েতের প্রধানদের কাছে যাচ্ছে, উপপ্রধানদের কাছে যাচ্ছে। আমি লিস্ট থেকে বলে দিয়েছি, আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছি, যার টাকা পাওয়ার কথা আজকে তার টাকা অন্য কোন পঞ্চায়েত প্রধানের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আর সে তার দশতলা চারতলা ছতলা বাড়ি, তার টাইলস বসানো বাড়ি ঝাল্লনটা ঝুলছে, তার কাছে 1,20,000 টাকা চলে যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বিরাট বড় করে 9-6 হয়েছে, 100 দিনের কাজের টাকা বিরাট বড় করে 9-6 হয়েছে, যেমন SSC পরীক্ষার চাকরি দেখছেন বাতিল হয়েছে, বড় একটা স্ক্যাম ভেতরে রয়েছে, সব দেখবেন চুপ, যে যাকে বাঁচাতে ব্যস্ত। আরে চাকরি গেল রাজ্য সরকার, 25,000 লোকের যোগ্য অযোগ্যের OMR শীটগুলোকে পুড়িয়েই দিল, যোগ্য অযোগ্যকে একসাথে করে দিল, আর হাইকোর্টে কি হলো, 25,000 লোকের চাকরি চলে গেল। আজকে যেই নরেন্দ্র মোদী এসে বলেছেন যোগ্যরা যাতে চাকরি পায় তাদের জন্য আমরা আইনি সহায়তার বন্দোবস্ত করছি, তখনই দেখলাম SSC-র চেয়ারম্যান একদম পুরো ঘুরে গিয়ে তিনি বললেন অযোগ্য প্রার্থীদের তালিকা আমরা দিয়ে দিচ্ছি, তার মানে যোগ্য প্রার্থীদের চাকরি তার মানে বহাল থাকবে। তাহলে ভেবে দেখুন যে এরা কি ধরনের জিনিস, এই চাকরি চুরিতে আজকে, সেই শিক্ষক দুর্নীতিতে আজকে বলাগড় থেকে তিনজন, অয়ন শান্তনু কুন্তল এই বলাগড়ের বুক থেকে এখন কোথায় গেছে, জেলে রয়েছে। বিচার চাই তো, বিচার হবে, যেভাবে একের পর এক চাকরি দুর্নীতি চারিদিকে সারা বাংলা জুড়ে হয়েছে, আজকে হুগলির মানুষ 2024-এ আজকে বোতাম টিপে তার জবাব দেবে। আজকে রেশনের চালের দুর্নীতি, আজকে রেশনে পোকা চাল দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আমি চেয়ারম্যান ছিলাম ফুড কমিটির, কেন্দ্রীয় সরকার আজকে এত ভালো ফর্টিফাইড রাইস পাঠাচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য, যার মধ্যে স্বাস্থ্যের জন্য যে যে ভিটামিন দরকার সেইগুলো রয়েছে, কিন্তু সেই চালগুলোকে বাংলাদেশে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর পোকা চালগুলো আমাদের সকলকে মা বোনেদের গরিবদের রেশনে দেয়া হচ্ছে, এটা একটা বড় দুর্নীতি। এই দুর্নীতিরও, এই দুর্নীতিরও তদন্ত হবে। আজকে 5 কেজি চাল কে দিচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা কে দিচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে কি বড় বড় মিথ্যা কথা বলে যাচ্ছে, বলছে এই ভোট জিতে গেলে ডিসেম্বরে আমি 11,00,000 বাড়ি করে দেবো। আরে কার টাকায় বাড়ি করবে, কার টাকায় বাড়ি করবে, এতদিন বাড়িগুলো করেননি কেন, 12 বছর হয়ে গেছে প্রধানমন্ত্রী 2014 পর প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করেছেন, আজকে যেভাবে সারা জায়গা জুড়ে 11,00,000 বাড়ি, আজকে সারা হুগলি জেলায় আজকে যে কটা বাড়ি হয়েছে, আজকে এতদিন ধরে আপনি বাড়ি করেননি, আপনি বলছেন এইবার ভোটের পর বাড়ি করে দেবেন, বড় বড় ফর্ম নিয়ে যাচ্ছে যে এইটার মধ্যে
সাইন করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠাও, আমরা আপনার নাম লিখে নিচ্ছি, ভোটটা হয়ে গেলেই বাড়ি করে দেবো। কেউ বিশ্বাস করবেন না, কেউ বিশ্বাস করবেন না, সব ছাপিয়ে নিয়ে আসছে আপনাদের কাছে। 12 বছর ধরে দেখেছেন তো কি করেছে, কি করেছে। এই হুগলির বুকে পাশেই সিঙ্গুর রয়েছে, এই হুগলির বুকে সিঙ্গুরে 2011-তে কি করেছে, কারখানা টাটা এসেছিল, টাটাকে সরিয়েছে, আজকে কৃষি হতে দেয়নি, শিল্প হতে দেয়নি, কিন্তু আজকে এত বছরের পর বছর কোটি কোটি টাকা খরচা করে আজকে শিল্প সম্মেলন হচ্ছে। আর কি করছেন, কৃষক ফুট পার্ক করছেন, এই পার্ক করছেন, সেই পার্ক করছেন, আর বলছেন এই তো হবে, এই তো হবে, এইবার হয়ে যাবে, আর এই 1 মাস পর হয়ে যাবে, আর এই পরের বছর হয়ে যাবে, এই করতে করতে পগার পার, এই করতে করতে 12 বছর পার, আর শিল্প হলো না। শিল্প যদি করতে হয় সিঙ্গুরে, আবার টাটা আসবে, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, এবং সিঙ্গুরের মতো জায়গায় আমরা শিল্পকে ফিরিয়ে নিয়ে আসব। এবং আমরা কথা দিয়েছি আজকে যারা যারা আজকে এই বাংলা থেকে বাইরে কাজ করতে গেছে, আজকে তারা যাতে মায়ের কোলে ফিরতে পারে। আমি চারিদিকে ঘুরছি, আমি শুনছিলাম যে আমরা ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছি না, ছেলেদের বিয়ে দিতে পারি না, বড় লক্ষ্মী আনতে পারছি না, কারণ আমাদেরকে কে মেয়ে দেবে, মেয়েকে দেবে? ছেলে যদি চাকরি না করে তাহলে মেয়েকে দেবে? তাহলে ভেবে দেখুন আজকে একটা বড় সমস্যা, তাহলে তো বয়স হয়ে যাবে, আজকে মা বাবারা তাদের পরবর্তী পরিবার কি করে তৈরি করবে? আজকে যেভাবে আজকে চারিদিকে যে ধরনের মিথ্যে কথা, মিথ্যে জিনিস চলছে, আপনাদের তার জবাব দিতে হবে। আজকে দেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার তাদের নাকি 500 টাকা থেকে 1000 টাকা করেছে। আপনারা দেখবেন 2021-এর ভোটে হঠাৎ করে লক্ষ্মীর ভাণ্ডার বেরোলো, বেরিয়ে মানুষকে দেখালো আমরা 500 টাকা দিচ্ছি। দেখুন ঠিক 2024-এ তিনি করলেন 1000 টাকা, ঠিক 1 এপ্রিল থেকে চালু হলো। আর তার বদলে কি হচ্ছে, নারীদের ইজ্জত লুটছে। সন্দেশকালীন ঘটনা সবাই জানেন, যেভাবে মহিলাদেরকে শেখ শাহজাহানের বাড়িতে যেতে হতো 1000 টাকার বিনিময়ে, যেভাবে 15 দিন 20 দিন করে যেভাবে মহিলাদেরকে আটকে রেখে স্বামীর কাছ থেকে তুলে নিয়ে যাওয়া হতো, তারপরে তাদেরকে ছাড়া হতো, তাহলে ভাবুন মহিলাদের ইজ্জত 1000 টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় বেচে দিচ্ছে। আবার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি বলেন যে আমি মহিলাদের জন্য কাজ করছি, লক্ষ্মীর ভাণ্ডার দেখাচ্ছে। আর পেছন দিয়ে দেখবেন ইউনিট, আজকে কারেন্ট বিদ্যুতের বিল আপনারা জেনে রাখুন, আগে 72 ইউনিট বিদ্যুতে বিদ্যুৎ সবাই ফ্রি ছিল প্রত্যেক বাড়িতে, আজকে সেটা কমিয়ে 30 ইউনিট করে দিয়েছে। 30 ইউনিট বিদ্যুৎ কার বাড়িতে লাগবে, সে তো লাগবে মোটামুটি 100 ইউনিটের বেশি লাগে, আজকে দেখাচ্ছে আমি ফ্রিতে বিদ্যুৎ দিচ্ছি। 72 টাকে 30-এ নামিয়ে দিয়েছে, চুপি চুপি করেছে, কাউকে বলেনি। এর পরের বার বিদ্যুতের বিলটা দেখবে, দেখবেন বিদ্যুতের বিলটা 72 ইউনিট থেকে কমিয়ে 3 ইউনিট ছিল সেটাকে 30 করে দিয়েছে। টাকাটা কিন্তু কমায়নি বাড়ায়নি, টাকাটা রেখে যাতে মানুষ টাকাটা তো আগে দেখে, টাকা কত আছে, টাকা তো একই আছে, শুধু বিদ্যুতের ইউনিটটা কমে দিয়েছে 30 ইউনিট। যদি 30 ইউনিটের বেশি খরচা হলে আপনাকে আবার বিদ্যুতের বিল দিতে হবে। এইভাবে একদিক দিয়ে 1000 টাকা দিচ্ছে, আর অন্যদিক দিয়ে বিদ্যুতের বিলে 2000 টাকা নিয়ে নিচ্ছে। আপনারা বলুন আপনাদেরকে কত ভাবে বোকা বানাচ্ছে। আমিও তো একজন মা, আজকে যদি আমাকে বলে কোনটা নেবেন, 1000 টাকা নেবেন নাকি ছেলের চাকরি নেবেন, কোনটা নেবেন, কোনটা নেবেন? মায়েরা ছেলের চাকরি নেবেন, কারণ আমাদের তো শেষ হয়ে গেল জীবন, আমার ছেলের তো শুরু হবে, তো আমরা চাইবো আমার ছেলেটা দুধে ভাতে বেঁচে থাকুক। কিন্তু তিনি 500 টাকা 1000 টাকা দিয়ে বলছেন আমাদের চাকরি টাকরি নেই, এই 500 1000 নিয়ে আপনারা থাকুন। দেখবেন সব দেয়ালে লেখা, সব দেয়ালে শুধু একটাই কথা, লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার দেখাচ্ছেন উনি। আর লক্ষ্মীদেরকে, লক্ষ্মীদের কোনো সম্মান নেই। ভারতীয় জনতা পার্টি এলে আজকে লক্ষ্মীদের সসম্মান দেবে, সম্মানের সাথে আজকে অন্নপূর্ণা ভাণ্ডারে 3000 টাকা করে প্রত্যেক মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।
প্রত্যেক মা বোনেরা পাবে না, এবং তার সঙ্গে কারো ইজ্জত নিয়ে খেলা হবে না, কারো সম্মান নিয়ে খেলা হবে না। তার জন্য আজকে সবাইকে একসাথে হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে দেখছিলাম স্টেজে ভুল বাল বকে যাচ্ছে, সিএ নিয়ে কথা বলছেন, বলছেন সিএ কে আমি মানি না, আরে এনআরসি মানি না, আরে এনআরসি কে বলেছে আপনাকে, কে বলছে এনআরসি, বিলটা তো হয়েছে সিএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, সেখানে কি বলা আছে, সেখানে বলা আছে যে প্রত্যেকটা যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আছেন, আমাদের হিন্দু সনাতনী যারা উদ্বাস্তু আছেন, সবাইকে আপনার নাগরিকত্বে জুড়ে নেবেন, তার জন্য কোনো কাগজ লাগবে না। কাগজের ভয় দেখাচ্ছে আপনাদের, বলে রাখি এই ভোটের মাঝখানে ভোটটা চলছে বলে আপনাদের বলে রাখি, চিন্তা করবেন না, নিজের আত্মপরিচয় দেবেন, আর কিছু লাগবে না, সোজা কথা নিজের পরিচয়টা দেবেন, আপনারা নাগরিকত্ব যুক্ত হবেন, কেউ বিয়োগ হবে না, কেউ বাদ যাবে না। এই ধরনের যেভাবে উনি ফেক, যেভাবে উনি মিথ্যে কথা ছড়াচ্ছেন, আমি বলবো যে এই মুহূর্তে নির্বাচন কমিশনকে তাকে তার ব্যাপারে সোপাস করা উচিত, যেভাবে উনি সিএ নিয়ে চারিদিকে মিথ্যে জিনিস চালাচ্ছেন। আজকে এখানে যারা বসে আছেন আপনারা সকলে জানেন এই বরাবরে 2.5 কোটির বেশি টাকা এই বরাবরে এমপি ল্যাব থেকে খরচা করেছে, লাইট থেকে শুরু করে বিদ্যালয়ের কক্ষ থেকে শুরু করে জলছত্র থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমরা 2.5 কোটি আমরা এই বলাগড় বিধানসভায় এমপি ল্যাডে কাজ করেছি। আর বলে কি, বলে যে এমপি ল্যাডে কোনো কাজ হয়নি, আমি তো রিপোর্ট নিয়ে বসে আছি, আমি তো রিপোর্ট দেখাতে চাই, ভাই আমার কাছে আসুন রিপোর্ট দেখুন, কিন্তু বাইরে মিথ্যে কথা বলবেন না। মিথ্যে কথা বলতে বলতে তৃণমূলের একটা চরিত্র হয়ে গেছে মিথ্যেবাদী, সবসময় মিথ্যে কথা, সামনে দেখছে যে 17 কোটি 62 লাখ টাকার কাজ আমরা করেছি, আজকেও দেখলাম কোন পেপারে বেরিয়েছে, আমার কাছে একজন পাঠিয়েছে, সেখানে বলেছে ওখানকার জেলার আধিকারিক যাকে প্রশ্ন করা হয়েছে, সাংবাদিক প্রশ্ন করেছেন কি লকেট চট্টোপাধ্যায়ের টাকা পুরো খরচা হয়েছে, লকেট চট্টোপাধ্যায় যে বাইরে বলছেন যেটা, ওনারা বলেছেন পুরো খরচা করেছেন, পুরো কাজ হয়েছে, কোনো টাকা বাকি রাখেন। তা সত্ত্বেও মানুষকে এরা বাইরে বাইরে গিয়ে মানুষকে এরা মিথ্যে কথা বলার চেষ্টা করছে, মিথ্যে কথা বলা এদের একটা ধর্ম হয়ে গেছে। চারিদিকে দেখবেন এত দুর্নীতি, এত দুর্নীতি, এত দুর্নীতি, আর সেটাকে কি করে ঢেকে দেওয়া যায়, তার জন্য সিনেমা থেকে সিরিয়াল থেকে নানা জায়গা থেকে প্রার্থী নিয়ে এসে দুর্নীতি ঢাকতে চাইছে। সারা বাংলা জুড়ে এত দুর্নীতি করেছেন, আর দুর্নীতি ঢাকা যাবে না, শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, এনাদেরকে নিয়ে আসবেন, ভোট করাবেন, তারপরে কি করবেন, তারপরে ভোট করার পর তারপরে জিতে গিয়ে হাওয়া, একদিকে শুটিং করবে, সেদিন পান্ডুয়ায় বোম ব্লাস্টিং হয়েছিল, আমরা সবাই মিলে গেছি, আজকে মায়ের কান্না শুনেছি, মায়ের কোল খালি হয়েছে আমরা দেখেছি, আমরা থানার সামনে বসেছি, আর তৃণমূলের প্রার্থী বলছেন কোত্থেকে বোম এলো, কেন বোম এলো, কারা মারলো, এগুলো দেখার আমার সময় নেই, প্রার্থী হয়েই বলছে আমার সময় নেই, তাহলে ভাবুন তাহলে আগামী দিনে কি হবে। এত সারা হুগলি জায়গায়, হুগলি জেলা জুড়ে এত রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, এত ভালো ভালো সিনিয়র লোকেরা রয়েছেন, আজকে তাদেরকে কাউকে বিশ্বাস করেনি, বাইরে থেকে একজন প্রার্থীকে এনে তাদের উপরে চড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আর বিশ্বাস করতে পারছে না, পুরো তৃণমূলটা গোষ্ঠী দ্বন্দ্বের শিকার হয়ে গেছে, গোষ্ঠী দ্বন্দ্বে মানুষ পর্যন্ত খুন করছে, গোষ্ঠী দ্বন্দ্বে খুনের লড়াই, গোষ্ঠী দ্বন্দ্বে রক্তের লড়াই চলছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে এত এত মদ পাওয়া গেছে, মদ গাড়ি করে যাচ্ছিল, আমিও গাড়ি করে বলাগড়ের দিকে আসছিলাম, আমরা মদের পাউচ পেয়েছি, চিন্তা করে দেখুন আজকে থেকে প্রায় 10 দিন আগে থেকে সবাইকে এইসব বিলি করা শুরু হয়ে গেছে, মানুষকে এরা পড়াশোনা শেখাবে না, মানুষকে এরা শিক্ষিত করবে না, মানুষকে এরা চাকরি দেবে না, মানুষকে এরা আলো দেখাবে না,
চাইবে যে ছোট ছোট ছেলেমেয়েরা নেশাতে গাঁজাতে হিরোইনে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ুক, তাহলে কেউ আর চাকরি চাইবে না, সারাক্ষণ ঘুমিয়ে থাকবে, আর মায়েরাও ভাববে আমি এদেরকে দিয়ে কি আর করবো, কি আর কোথায় চাকরি চাইতে যাব। তো এইভাবে আমাদের পুরো ভবিষ্যৎকে আজকে নষ্ট করা হচ্ছে। সেই জন্য সকলে যারা রয়েছেন তাদেরকে একটা কথাই বলবো, যেভাবে আজকে সন্দেশকালীর ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, এখানে অনেক মা বোনেরা এখানে রয়েছেন, আপনাদের বলবো যে সন্দেশকারীর বিরুদ্ধে আপনাদের আওয়াজ তুলতে হবে। যেভাবে মহিলারা আওয়াজ তুলেছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলারা সবচেয়ে বেশি অসুরক্ষিত এই বাংলায়, এই বাংলায় সবচেয়ে বেশি অসুরক্ষিত। আপনারা দেখুন, কামদুনি হয়েছে বিচার পায়নি, কাকদ্বীপ হয়েছে বিচার পায়নি, কুচবিহারে মহিলারা রেপ হয়েছে, অত্যাচার হয়েছে, তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিচার পায়নি। এরকম ঘটনা বীরভূমে হয়েছে, বিচার পায়নি, জলপাইগুড়িতে হয়েছে, বিচার পায়নি, হুগলিতে হয়েছে, বিচার পায়নি, বর্ধমানে হয়েছে, বিচার পায়নি, মেদিনীপুরে হয়েছে, বিচার পায়নি। চারিদিকে যেখানেই যাবেন মহিলারা একের পর এক, একের পর এক, একের পর এক অত্যাচারিত হচ্ছে, কিন্তু বিচারের কোনো জায়গা নেই, কারণ মহিলা মুখ্যমন্ত্রী থাকতে যত চোর ডাকা যারা রয়েছে আজকে তাদেরকে উনি পালন করছেন। দেখবেন অনুব্রত মণ্ডলের মাথায় দিদির হাত, শেখ শাহজাহানের মাথায় দিদির হাত, পার্থ চট্টোপাধ্যায়ের মাথায় দিদির হাত, জ্যোতিপ্রিয় মল্লিকের মাথায় দিদির হাত, এইখানে যারা অ্যারেস্ট হয়েছিলেন তাদেরকেও আজকে যুবরাজ বলছিলেন যে এদেরকে অ্যারেস্ট করেছে সব তৃণমূলের ষড়যন্ত্র। চুরি করবে, ডাকাতি করবে, যখন জেলে নিয়ে যাওয়া হবে, যখন মামলা করা হবে, যখন বিচার চাওয়া হবে, তখন বলা হবে ষড়যন্ত্র, আজও এরা লোক। সেই জন্য সকলে যারা রয়েছেন তাদের সকলকে আমি অনুরোধ করব যে সবাইকে একসাথে হতে হবে, সবাইকে একসাথে হতে হবে। এটা লোকসভা ভোট, এটা প্রধানমন্ত্রীর ভোট, এটা নরেন্দ্র মোদিজির ভোট। এখানে প্রধানমন্ত্রী আর দ্বিতীয়বারের জন্য কেউ নেই, সুতরাং প্রধানমন্ত্রীর ভোটকে এই এই একটা অত্যাচারিত একটা দু নম্বরই একটা করাপ্টের দুর্নীতির পার্টিকে দিয়ে নিজের ভোটটা নষ্ট করবেন না। আজকে আমাদের আদিবাসী সমাজ, আমাদের মথুয়া সমাজ আমাদের সাথে রয়েছেন, আশীর্বাদ করেছেন নরেন্দ্র মোদীজিকে। আপনাদের সকলকে বলবো যে আপনারা আশীর্বাদ করুন এবং আগামী দিন আপনারা সকলে মিলে নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। 4 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং বিজেপিকে জয়যুক্ত করুন। এবং আমাদের এই বাংলা থেকে 35টার বেশি আমাদের টার্গেট দেওয়া হয়েছে, 35টার বেশি আসন আমরা এই বাংলা থেকে আমরা পার্লামেন্টে আমরা নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দেব। যেভাবে একটা দুর্নীতির সরকার দিনের পর দিন চলছে, পরিবারের সরকার চলছে, পিসি আর ভাইপো এনারা ছাড়া কাউকে এরা চেনে না, কাউকে চেনে না। যখন তাকে দরকার হয় তাকে নেবে, তাকে ইউজ করে ফেলে দেবে, যে যখন বিপদে পড়বে তার পাশে আর থাকবে না, তাকে বলবে আমরা তাকে চিনি না, আমরা দল থেকে তাকে বার করে দিয়েছি। এক সময় দেখবেন বিভিন্নভাবে বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাকে ইউজ করেছে, ভোটের জন্য ইউজ করেছে। যেই ভোট ফিরে হয়ে গেছে, যেই হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তাকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং আমি এটাই বলবো, আগামী দিন মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে আজকে পার্লামেন্টে যাচ্ছে, এবং আমরা একটাই কথা বলেছি, এইবারের ভোট আজকে দুর্নীতির বিরুদ্ধে ভোট, এইবারের ভোট মাফিয়াদের বিরুদ্ধে ভোট, এইবারের ভোট করাপশনের বিরুদ্ধে ভোট। মোদিজি নিজে বলেছেন, না খাওঙ্গা না খানে দুঙ্গা, যেভাবে হোক যদি কেউ দুর্নীতি করে, যদি কেউ তোলাবাজি সিন্ডিকেট করে, যদি কেউ গরিব মানুষকে ঠকায়, গরিব মানুষের টাকা লুট করে, কেউ তার পাবে না। আপনাদেরকে কথা দিচ্ছি যে আগামী দিন দুর্নীতিমুক্ত বাংলা, দুর্নীতিমুক্ত হুগলি করতে আমরা সকলে একসাথে হব, এবং আমরা মোদিজি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে কোনো দুর্নীতিকে বরদাস্ত করব না, কোনো মাফিয়াকে বরদাস্ত করব না, কোনো কাটমানি বরদাস্ত করব না, যে যত বড়ই হনু হোক
আমরা এই দুর্নীতি এই তৃণমূল থেকে উগড়ে ফেলে দেব। এটাই বলছি, সবাইকে একসাথে ধন্যবাদ জানাই। আরেকবার আমরা সবাই মিলে বলবো, আমি বলবো 1 2 3 4, আপনারা বলবেন মোদিজি ওয়ান্স মোর, ঠিক আছে? আমি বলবো 1 2 3 4, আপনারা বলবেন মোদিজি ওয়ান্স মোর, 1 2 3 4, মোদি, 1 2 3 4, 1 2 3 4, মোদিজি ওয়ান্স মোর, 1 2 3 4, মোদিজি ওয়ান্স মোর। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই একসাথে দু হাত তুলে বলুন। আপনারা জানেন যে 500 বছর পর রাম এসেছেন আমাদের অযোধ্যাতে, রামলালা এসেছেন অযোধ্যাতে, মোদিজি যেরকম বলেছেন আজকে মোদিজি সেই কাজ করেছেন। আর আরেকজন মুখ্যমন্ত্রী শুধু বলেই যায়, বলেই যায়, বলেই যায়, আর কাজ কি? রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা কাজ। এই দু হাত তুলে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি? ভারত মাতা, ভারত মাতা কি? জয়। ভারত মাতা কি? জয়। ভারত মাতা কি? জয়। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সকলের প্রিয় দিদি লকেট চ্যাটার্জি মহাশয়া, যিনি হুগলি লোকসভার প্রার্থী। আজকে এই কামারপাড়া স্কুল ময়দানে বিশাল জনসভার যে আয়োজন, প্রধান বক্তা আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আজকে এসে পড়েছেন, হেমন্ত বিশ্ব শর্মাজি মহাশয় আমাদের মাঝে ঢুকছেন। আপনারা সবাই মিলে ওনাকে করতালি দিয়ে অভিনন্দন করবেন। এর মাঝখানে আমরা আমাদের জেলা সভাপতি মাননীয় তুষার কুমার মজুমদার মহাশয়ের কিছুক্ষণ বক্তব্য শুনে নেব। ভারত মাতা কি? দাদা এখন আসেননি, এখন ভিতরে আসুন, আসতে এখন আসেননি।
কথা নিয়ে যাবে। ফির ইহা একে মেনে গাড়ি মে পহলে জব গাড়ি মে ঘুসা মে ড্রাইভার কু পুছা কি ভাইয়া ইহা মে পেট্রোল কা দাম কিতনা হ্যায়। উনহোনে তুরন্ত বতায়া কি পেট্রোল কা দাম 103 রুপিয়া হ্যায়। সহি বোলা হ্যায় না, 103 রুপিয়া হ্যায় না। তো থোড়া মুঝকো ইলেকট্রিক শক লাগা, ইসলিয়ে ওয়েস্ট বেঙ্গল বড়া প্রদেশ হ্যায়, আসাম ছোটা প্রদেশ হ্যায়। তো 103 রুপিয়া অগর ওয়েস্ট বেঙ্গল মে পেট্রোল কা কিমত হোগা তো আসাম মে কিতনা হোনা চাহিয়ে, কোই এক বতাইয়ে তো। 110 রুপিয়া কম সে কম, লেকিন আসাম মে পেট্রোল কা কিমত হ্যায় 96 রুপি 96 রুপিয়া। পশ্চিম বঙ্গাল মে কিতনা হ্যায় 103 রুপিয়া, আর আসাম মে কিতনা হ্যায় 96 রুপিয়া। ফির আগে যাকে আপ উত্তর প্রদেশ মে খবর কিজিয়ে পেট্রোল কা কিমত হ্যায় 94 রুপি। ফির আগে যাকে হরিয়ানা মে খবর কিজিয়ে 95 রুপি 95 রুপিয়া। মতলব ক্যা হ্যায়, জাহাঁ জাহাঁ মোদি জি কা সরকার হ্যায় উহাঁ উহাঁ পেট্রোল কা কিমত সে সে 7 রুপিয়া কম হ্যায়। অভি মমতা দিদি ইয়ে যো 6 রুপিয়া 7 রুপিয়া হামসে লে রাহা হ্যায় এক্সট্রা ট্যাক্স, ও কিউ লে রাহা হ্যায় হমে পুছনা চাহিয়ে কি নেই চাহিয়ে, মমতা দিদি কো পুছনা চাহিয়ে কি নেই চাহিয়ে। আগর আসাম মে পেট্রোল কা দাম 96 রুপিয়া হোতা হ্যায়, আগর শিলং মে পেট্রোল কা দাম 95 রুপিয়া হোতা হ্যায়, তব হুগলি আর ক্যালকাটা মে পেট্রোল কা দাম 103 রুপিয়া কিউ হোনা চাহিয়ে, হোনা চাহিয়ে ক্যা। ফির মেনে মেরা সাথ পুলিশ ডিউটি মে থা, মেনে পুলিশ কো পুছা কি আপকো ডিএ কিতনা পারসেন্ট মিলতা হ্যায়। পুলিশ ওয়ালে নে বোলা কি পহলে তো 10% মিলতা থা, আবি 60% ইজাফা হুয়া, মতলব 16% হুয়া। তো মে ফির ইলেকট্রিক শক লাগ গিয়া মেরা, ইসলিয়ে জব পশ্চিম বঙ্গাল কা সরকারি কর্মচারি কো 16% ডিএ মিলতা হ্যায়, আর আসাম মে সরকারি কর্মচারী কো 50% দিয়ে মিলতা। আপনি হিসাব কি ইহা মে কর্মচারী কো আগর 16 রুপিয়া তনখা মিলতা হ্যায়, আসাম মে 50 রুপিয়া তনখা মিলতা হ্যায়। নৌকরি একই হ্যায়, কাম একই হ্যায়, জব একই হ্যায়। কিসলিয়ে, কারণ মমতা দি আপনা ভতিজা কো ছোড় কে और किसको कोई भी किसी को कुछ देना ही नहीं चाहते हैं, खाली जो भी देना है अभी से कोई देना है और किसी को देना नहीं है, और देने का उनका मन भी नहीं है। अभी अभी मेरा आज 10 मई है, एग्जैक्टली 3 साल पहले 10 मई में मैं असम का मुख्यमंत्री बना। जब मैं सीएम का शहर में बैठा, मोदी जी मुझको बोला कि हिमंत तुमको 1 लाख नौकरी देना है 1 साल में। थोड़ा मैंने थोड़ा पहले तो डरा कि 1 साल नौकरी 1 लाख नौकरी में कैसे दूं, लेकिन हिम्मत किया मोदी जी है तो मुमकिन है, तो 1 साल में हम लोगों ने 1 लाख नौकरी दे दिया। कोई केसेस नहीं हुआ, हाईकोर्ट में भी केस नहीं हुआ, कुछ भी नहीं हुआ, आराम से असम में 1 लाख नौकरी पहला साल में ही हमने दे दिया। बंगाल में 23,000 टीचर का नौकरी हुआ, पैसा कहां मिला, एजुकेशन मिनिस्टर का घर में मिला, 30 करोड़ 40 करोड़। मतलब यहां में एक शिक्षक का नौकरी लेने के लिए भी पैसा देना पड़ता है, घोष देना पड़ता है, लेकिन जहां जहां में भी मोदी जी का सरकार है नौकरी के लिए किसी को 1 पैसा भी देना नहीं पड़ता है, 1 पैसा देना नहीं पड़ता है। अभी 1 लाख नौकरी में कैसे दूं, लेकिन हिम्मत किया मोदी जी है तो मुमकिन है, तो 1 साल में हम लोगों ने 1 लाख नौकरी दे दिया। कोई केसेस नहीं हुआ, हाईकोर्ट में भी केस नहीं हुआ, कुछ भी नहीं हुआ, आराम से असम में 1 लाख नौकरी पहला साल में ही हमने दे दिया। बेंगलोर में 23,000 टीचर का नौकरी हुआ, पैसा कहां मिला,
एजुकेशन मिनिस्टर का घर में मिला 30 करोड़ 40 करोड़। मतलब यहाँ में एक शिक्षक का नौकरी लेने के लिए भी पैसा देना पड़ता है, घोष देना पड़ता है। लेकिन जहां जहां में भी मोदी जी का सरकार है, नौकरी के लिए किसी को एक पैसा भी देना नहीं पड़ता है, एक पैसा देना नहीं पड़ता है। आज ममता जी का यहाँ में सरकार है, दिन रात मोदी जी को गाली देते हैं, लेकिन आज क्या हो रहा है, आप किसी को भी सरकारी नौकरी देते हो फ्री में किसी को नहीं मिलता है, आपको लाखों रुपया का रिश्वत देना पड़ता है तब जाके आपको सरकारी नौकरी मिलता है। आज यहाँ में लक्ष्मी भंडार चलता है, ममता जी 1000 रुपया देता है। आसाम छोटे प्रदेश है, हम आसाम में 1250 रुपया हर महीना हर माताओं को हम लोग देने का काम करता है। छोटे प्रदेश है लेकिन मोदी जी का प्रदेश है, मोदी जी का प्रदेश है, सब कुछ सुविधा मिलते हैं। पश्चिम है 500 साल वाला बाबरी मस्जिद का जगह में राम मंदिर बनाने का आपका हिम्मत है, ममता जी का हिम्मत है, हिम्मत है उनका। अगर मोदी जी राम मंदिर बना सकता है, क्या ममता जी का हिम्मत है कोई मस्जिद का, बाबरी मस्जिद का जगह में राम मंदिर बनाने का उनका हिम्मत होगा? इनका हिम्मत है। ममता जी को जोर से मैं हिंदू हूं इतना बोलने का उनका हिम्मत है? उनका तो हर दिन डर में रहता है कहीं सासा लोग उनको वोट ना दे। वो लोग तो ममता जी तो हर दिन सासा लोग वोट ना दे इसका ही चिंता में रहते हैं। लेकिन हमारा वोट का चिंता पीछे, रामलाला का पहले मंदिर बने वो चिंता हमारा पहले है कि नहीं? आप लोगों को भी जाना चाहिए राम मंदिर देखने के लिए। अभी आसाम में मैंने अनाउंस किया कि 1 लाख फैमिली को मैंने सरकारी खर्चा में राम मंदिर दिखाने ले जाऊंगा। मैं विश्वास करता हूं बंगाल में भी बीजेपी का सरकार आएगा और बंगाल का कम से कम 10 लाख लोगों को राम मंदिर दिखाने हमारे सरकार आप लोगों को भी लेकर जाएगा। ये मेरा, मैं विश्वास करता हूं हमारा भी सरकार आने वाला है, राम लाला का सरकार पश्चिम बंगाल में भी बनने वाला है, कोई रुक नहीं सकता है, कोई रुका नहीं सकता है। भाई और बहनों, हमारा ममता जी पूछते हैं मोदी जी को कि आपको 400 सीट क्यों चाहिए? अरे हमें 400 सीट नहीं चाहिए, संभव है तो 500 ही सीट चाहिए हमें, लेकिन इस बार तो हम 400 से शुरू करना चाहता हूं। बोले 400 सीट क्यों चाहिए? हमें तो अभी राम मंदिर बनाया, कृष्ण जन्मभूमि तो बनाना बाकी है ना, कृष्ण जन्मभूमि तो बनाना है ना, ज्ञान बापी में मस्जिद का जगह में भगवान शिव जी का मंदिर भी तो बनाना है ना, तो हमें 400 सीट चाहिए कि नहीं चाहिए? हमारा देश में यूनिफॉर्म सिविल कोड आना चाहिए कि नहीं चाहिए? तो हमें तो 400 सीट भी कम हो जाते हैं। ये कांग्रेस वाला राहुल जी और प्रियंका जी पूछते हैं 400 सीट आपको क्यों चाहिए? अरे हमें 400 सीट नहीं, हमें 500 सीट चाहिए, लेकिन इस बार हमने 400 का कोटा रखा हो, अगली बार 500 तक भी चला जाऊंगा, चिंता मत करो, हमारा वो ताकत है और हम वहां तक भी जाके पहुंचेगा। भाई और बहनों, आज आप लोग देखिए, बाबा साहेब अंबेडकर जी ने संविधान बनाया, संविधान में बोला शेड्यूल कास्ट का रिजर्वेशन होगा, शेड्यूल ट्राइब का रिजर्वेशन होगा, ओबीसी का रिजर्वेशन होगा। संविधान में कहीं भी बोला है क्या मुसलमान का रिजर्वेशन होगा? कहीं में लिखा हुआ है क्या मुसलमान का रिजर्वेशन होगा? लेकिन आज टीएमसी का सरकार में ओबीसी कोटा में मुसलमान को रिजर्वेशन देता है, आंध्र प्रदेश में मुसलमान को रिजर्वेशन देता है, आज ओबीसी का कोटे में कर्नाटक में मुसलमान को रिजर्वेशन देता है। वो बंद करना चाहिए कि नहीं चाहिए? मुसलमान का रिजर्वेशन बंद होना चाहिए कि नहीं चाहिए? इसलिए भारत में
धर्म का आधार में रिजर्वेशन हो ही नहीं सकता है। भारत में धर्म का आधार में रिजर्वेशन होना पाप है, हो ही नहीं सकता है। तो ये जो धर्म का नाम में रिजर्वेशन हुआ है उनको भी बंद करने के लिए हमें मोदी जी को 400 सीट देना चाहिए कि नहीं चाहिए, 400 सीट देना चाहिए कि नहीं चाहिए, लोकेट दीदी को जिताना चाहिए कि नहीं चाहिए, चाहिए कि नहीं चाहिए। ये लोकेट दीदी जीतेगा तब भी तो जाके मोदी जी का हाथ मजबूत होगा। मोदी जी का हाथ मजबूत करना है कि नहीं? अगर आप लोग मोदी जी का हाथ मजबूत नहीं करते थे क्या राम मंदिर बनते थे? आप लोगों ने मोदी जी को ताकत दिया पश्चिम बंगाल में लास्ट चुनाव में, मोदी जी को ताकत दिया इसलिए राम जन्मभूमि बना। इस बार आप लोग हमको 30 सीट दीजिए, हमें कृष्ण जन्मभूमि भी हमें बना के दिखाऊंगा। आप हमें 30 सीट दीजिए और देना चाहिए। भाई और बहनों, सुबह आज मैंने अखबार में पढ़ा हमारा देश में ये जो 75 साल हुआ, हमारा देश में हिंदू का संख्या 45% घटा, 45% कम हुआ, सॉरी 7% कम हुआ, और मुसलमान का पॉपुलेशन कितना बढ़ा? 45% बढ़ा। भारत हिंदू का देश है कि नहीं, आप बताइए। जो जिसको पाकिस्तान बनाना था वो पाकिस्तान बना लिया, जिसको बांग्ला का विभाजन करना था उन्होंने तो विभाजन कर लिया, लेकिन उसका बाद जो हमारा भारत है वो भारत हिंदुओं का देश होना चाहिए कि नहीं चाहिए, आप लोग बताइए। भारत में हिंदू सभ्यता का हमारा जो सिविलाइजेशन है वो रहना चाहिए कि नहीं चाहिए, बताइए। आज अगर देश में, हमारा देश में 45% मुसलमान का आबादी बढ़ते हैं, अगर असम में 36% मुसलमान का आबादी होता है, बांग्ला में अगर मुसलमान का आबादी 30% होते हैं, तो हमारा हिंदू अगले 20 साल में माइनॉरिटी बन जाएगा कि नहीं जाएगा, बताइए। हम माइनॉरिटी बनेगा कि नहीं बनेगा, बताइए। तो हमारा देश में पॉपुलेशन का ऊपर विचार होना चाहिए कि नहीं होना चाहिए, कुछ नया चिंता होना चाहिए कि नहीं होना चाहिए। आज मुसलमान का भी आबादी बढ़ा है, इनकम नहीं बढ़ा है, उनका कोई किस्मत नहीं बढ़ा है। मुसलमानों का नाम में इलेक्शन में दलाली करने वाला नेता बढ़ा है, लेकिन मुसलमान अमीर भी नहीं बना है। ये भी गलत बात है कि मुसलमान का संख्या बढ़ा है तो मुसलमान ताकतवर बना है, मुसलमान का ही ताकतवर नहीं बना है, मुसलमान का वोटों का दलाली करने वाला ये टीएमसी वाला लोग ताकतवर बना है, ये कांग्रेस ताकतवर बना है। हमारे कोई गरीब हिंदू, कोई गरीब मुसलमान ताकतवर नहीं बना है। भाई और बहनों, हमें सोचना है, हमारा जो पश्चिम बंगाल है, हमारा जो असम है, हमारा जो बिहार है, हम लोग बॉर्डर स्टेट में रहता हूं, हमारा ये स्टेट में सीमा खोला नहीं होना चाहिए। आज आप सीमा खोलते हो, लेकिन जब हिंदू को सिटीजन देने का बात होता है तो ममता जी बोलता है हम सीए को पश्चिम बंगाल में इंप्लीमेंट होने नहीं दूंगा। दीदी आपका इतना ताकत नहीं है, आप हिंदू का भाग्य को आप रोक नहीं सकता है। आज सीए ये देश का कानून है, हिंदू को सिटीजनशिप मिलते ही रहेगा, ये मोदी जी का ऐलान है, ये मोदी जी का गारंटी है, आप इसको रुकने का आपका भी हिम्मत नहीं है। भाई और बहनों, हमें मोदी जी को 400 सीट देना है, और मोदी जी का डबल इंजन सरकार भी हमें पश्चिम बंगाल में बनाना है। पश्चिम बंगाल का अंदर बहुत ताकत है, ये देश वीरों का भूमि है, ये प्रदेश वीरों का भूमि है, ये प्रदेश का अंदर बहुत ताकत है, लेकिन आज ये प्रदेश में जब तुष्टीकरण का राजनीति चल रहा है, जब भ्रष्ट पॉलिटिक्स चल रहा है, इसका कारण आज पश्चिम बंगाल पीछे चला गया है। लेकिन मोदी जी का जब डबल इंजन का सरकार यहां बनेगा,
मैं विश्वास करता हूं भारत भी विश्व गुरु बनेगा और पश्चिम बंगाल भी देश का नंबर वन प्रदेश बनेगा, ये मैं विश्वास करता हूं। भाइयों और बहनों, परिवारवाद से हमें ऊपर जाना है। अभी हमारा समय हो गया हमारा भतीजा का बारे में सोचने के लिए, अभी हमारा समय हो गया हमारा बेटा का बारे में सोचने के लिए, हमारा बेटी का बारे में सोचने के लिए। हमारा प्रदेश खाली अभिषेक का बारे में सोचने से नहीं होगा, हमें हमारा बेटा बेटी का भविष्य का बारे में सोचना है। पैसा देके हम क्यों नौकरी लूंगा, पैसा देके हम क्यों नौकरी लूंगा, हम क्यों ज्यादा पैसा दूंगा पेट्रोल का दाम, हम क्यों डीजल का नाम ज्यादा पैसा दूंगा, हमारा सरकारी कर्मचारी को न्याय क्यों नहीं मिलेगा, हमारा हिंदुओं को पश्चिम बंगाल में न्याय क्यों नहीं मिलेगा। हमें संघर्ष करना है और ये संघर्ष का शुरुआत ये हुबली से ही होगा, ये संघर्ष का शुरुआत लोके दीदी को जिता के ही होगा, ये मेरा मानना है। भाइयों और बहनों, ये जो इलेक्शन है ये मोदी जी का चुनाव है। लोकेट दीदी क्यों इलेक्शन लड़ा है, मोदी जी का हाथ को मजबूत करने के लिए चुनाव लड़ा है। ये देश को मोदी जी चाहिए और मोदी जी ये देश को कब सेवा कर पाएगा, जब आप लोग लोकेट दीदी को 2-3 लाख वोट से यहां से जिता के संसद में भेजेगा। जिताएगा कि नहीं आप लोग, पूरा जिताएगा कि नहीं जिताएगा, जिताने का मूड है सबका, तब मेरा साथ बोलिए भारत माता का, भारत माता की, नरेंद्र मोदी, नरेंद्र मोदी, लोकेट चंद्र जी, बहुत बहुत धन्यवाद, वंदे मातरम। धन्यवाद माननीय विश्व हेमंत विश्व शर्मा महाशय के।